যেটা আপনার ইউটিউব ভিডিওকে প্রফেশনাল এবং অ্যাট্রাকটিভ অথবা আপনারা বলতে পারেন কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে কিন্তু খুব সাহায্য করতে পারে। আমরা যারা নতুন ইউটিউবার রয়েছি তাদের কিন্তু বিশেষ করে এই সমস্যাটা হয়ে থাকে যে আমরা এই কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্টগুলো কোথা থেকে পাবো। তো আমার কিছু নতুন ইউটিউবার ভাইরা বলতে পারে যে ইউটিউবে যদি আমরা সার্চ করি সাউন্ড এফেক্ট বলে, তাহলে তো অনেক সাউন্ড এফেক্ট চলে আসবে, কিন্তু আদৌ কি তোমরা জানো যে সেগুলো কপিরাইট ফ্রি অথবা কপিরাইট যুক্ত? তোমরা তো জানো না। তার জন্যেই আমি তোমাদের সামনে আজকে একটা নতুন সলিউশন নিয়ে এসেছি, এমন একটা ওয়েবসাইট নিয়ে এসেছি যেটা তোমরা খুব সহজেই সেখান থেকে ডাউনলোডও করতে পারবে এবং সেখান থেকে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনাই থাকবে না। তো আমি শুভ, আপনারা দেখছেন শুভ টেক। আজকে আমি যে ওয়েবসাইটটা সম্পর্কে কথা বলবো সেই ওয়েবসাইটটার নাম হলো soundbible.com। soundbible.com আপনারা যে কোনো ব্রাউজার থেকে ওপেন করতে পারেন। তো বাকি যে কাজগুলো, কিভাবে সাউন্ড এফেক্টগুলো ডাউনলোড করতে হয় সেই কাজগুলো দেখানোর জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তারপরে সার্চ বারে গিয়ে লিখবেন ফ্রি, এই লেখাটা লিখবেন soundbible.com, অথবা আপনারা লিখতে পারেন ফ্রি সাউন্ড ক্লিপস /soundbible.com লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এবার আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু প্রচুর সাউন্ড রয়েছে। দেখুন, আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা প্লেও করতে পারবেন। তো দেখুন, অনেক বন্ধু যারা রোস্টিং করেন তাদের জন্য কিন্তু ফানি সাউন্ডের দরকার হয়, বা যারা অন্যরকম টেক রিলেটেড চ্যানেল, যেরকম আমার টেক রিলেটেড চ্যানেল, তাদের অনেক রকম সাউন্ডের। তো আমি মূলত যারা রোস্টিং করে তাদের যে সাউন্ডগুলো, ফানি সাউন্ডগুলো, সেগুলো আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো দেখুন, আমি এখানে আগে সার্চ করেছিলাম যে ফানি সাউন্ড, তো আমি আবার লিখে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, ফানি সাউন্ড লিখে নিলাম। দেখুন, আমি লিখে নিলাম ফানি সাউন্ড। এবার আমি এটাকে সার্চ করব জাস্ট। দেখুন, এখানে অনেক সাউন্ড কিন্তু চলে এসেছে। দেখুন, এরকম দেখুন, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটাই শুনে নিতে পারবেন। শুনে নেওয়ার পরেই কিন্তু এগুলো কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো ধরুন আমি এই সাউন্ডটাকে ডাউনলোড করব। তার জন্য আমি কি করব, এই যে লেখাটা রয়েছে বোয়িং, এই যে নামটা রয়েছে সেটার উপরে কিন্তু আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু ডাউনলোড অপশান চলে এসেছে। দেখুন, এইরকম উপরের দিকে দেখবেন একটু যে এখানে দুটো অপশান চলে এসেছে ডাউনলোড করার। WAV দিয়ে একটা অপশান রয়েছে, একটা MP3 দিয়ে রয়েছে। তো আপনারা যদি এটাকে এডিটের ক্ষেত্রে ইউজ করতে চান তাহলে কিন্তু MP3টাই আপনাদেরকে নিতে হবে, WAVটা কোনো কাজ করবে না। তো MP3টা আপনারা সিম্পলি MP3-র উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখবেন আপনাদের ডাউনলোড নোটিফিকেশান চলে আসবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা এটাকে ভিডিওতে সিম্পলি ইউজ করতে। আপনারা হয়তো বুঝতে পারলেন যে soundbible.com থেকে কিভাবে সাউন্ড এফেক্টগুলো ডাউনলোড করা যায়। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা করে লাইক আমার কাছে কিন্তু একটা নতুন ইন্সপিরেশন। যদি আপনাদের খারাপ লাগে তাহলে আপনারা ডিসলাইকও করতে পারেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের নতুন ইউটিউবার বন্ধুদের সাথে এই ভিডিওটা বিশেষ করে শেয়ার করবেন, কারণ তাদের কিন্তু এই হেল্পটা খুব প্রয়োজন হয়। তো আজকের মতন এখানে শেষ করছি। সামনের দিন অন্য কোনো টপিক নিয়ে আসছি। শুভ টেকের সাথে সদা সর্বদা জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ।